হাই গাইজ, আজ আমি আপনাদের একটা নতুন ভিডিও দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে ইয়ংট্যাং ভিডিও ট্রিপড। ইয়ংট্যাং ভিডিও ট্রিপড, যেটার অপশনগুলো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি এটাতে পাওয়া যাবে। ফল্ট, সুইফট, স্টেডি, এক্সটেন্ডেবল আর লাইট ওয়েট। ঠিক আছে, তো এগুলো আমি আপনাদের এখন খুলে এক এক করে দেখাচ্ছি এটা কিভাবে ইউজ করতে হয়, এবং অবশ্যই এর ভিতরে মেনু থাকে, তো আমি তবুও এটা প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিতে যাচ্ছি। এটা ফার্স্টে আপনি ইয়েটা খোলার পরে একটা ব্যাগের চেন খুলবেন। তো ব্যাগের ভিতরেই আছে আপনার ওইটা ট্রিপডটা। অবশ্যই এটা আপনাকে যখন পাঠাবে ইনটেক করাই থাকবে। এটা একটা ব্যাগ পাবেন কার্টুন সহ ফ্রি। এটা হচ্ছে আপনার আপনার এরকম ট্রিপড থাকবে, যেটা খোলা যাবে এইভাবে। আপনার এখানে আপনার আছে, দেখেন লক করার অপশন আছে। আপনার এটা হচ্ছে মুভিং ক্যামেরা বা ফোন, আপনি দুইটা ইউজ করতে পারবেন এতে লাগিয়ে। এখানে মোবাইল ইউজ করতে হলে একটা মাউন্টেন কিনতে হয়, মোবাইল মাউন্টেন, যেটা আমি এর সাথে অর্ডার করছিলাম, চলে আসছে। এটা হচ্ছে মোবাইল লাগানোর জন্য, আর ক্যামেরার জন্য ডাইরেক্ট ইউজ করতে পারবেন এখানে। তো এটা খুলেও আপনি ফার্স্টে মোবাইলটা লাগাইতে হলে এটা খুলতে পারবেন, এইভাবে লকটা চেপে ধরে খুলতে পারেন। খুলে এটা আপনি এখানে এভাবে লাগিয়ে নিচেই এটা ঘুরিয়ে লাগিয়ে দিতে পারেন। এটা ঘোরালে অবশ্যই এখানে এটা দেখেন আটকে গেছে। তো আটকে যাওয়ার পরে এটা আপনি পিছনের এটা শুয়ে দিয়ে এটা এখানে লাগিয়ে দিতে পারেন। লাগাতে হলে আপনাকে দিয়ে এটা ছেড়ে দিলে এটা লেগে যাবে। এটা হচ্ছে মোবাইল মাউন্টেন। এখানে আপনি ফোন রাখতে পারবেন, আপনার স্মার্টফোন। এইভাবে লাগিয়ে রাখতে পারেন, যেটা আপনার এই হ্যান্ডেলের মাধ্যমে করতে পারবেন। এই যে মোবাইলের ক্যামেরা অপশনে গেলেন, ক্যামেরা অপশন থেকে এটা এই যে মোবাইলের ক্যামেরা চলে আসছে। তো এইভাবে আপনি এটা যেখানে খুশি এইভাবে করতে পারেন, এইভাবে ঘোরাইতে পারেন, ঘুরিয়ে করতে পারেন, তারপরে ইউজ করতে পারেন। এটা আপনি লকও করতে পারেন, আপনি চাচ্ছেন যে আমার ফোনের ক্যামেরাটা এখানে ফিক্সড হয়ে থাক। যেমন ধরেন আপনি একটা প্রোডাক্টকে ফোকাস করতে যাচ্ছেন, সেজন্য আপনি এখানে একটা জিনিস করার জন্য এখানে ফিক্স করে দেওয়ার জন্য আপনার এখানে লক আছে। অবশ্যই এই লকটা যখন আপনি টাইট দিয়ে দিবেন, তখন আর এটা ইচ্ছা করলেও আপনি নাড়াইলেও এটা আর হবে না, মুভ হবে না। তো এটা আটকে যাচ্ছে আর কি। এটা আপনি লুজ করলে আবার এটা মুভ করবে।
আপনি এই যে সাইডটা ঘুরতেছে এই সাইডটার জন্য আপনি এটা করতে পারেন, লক করতে পারেন। সাইডটার জন্য এটা হচ্ছে লক। এটা মনে করেন যদি সাইডটা নিতে না চান তাহলে এটা যখন আপনি টাইট দিবেন তখন এটা সাইড লক হয়ে যাবে, আর ইচ্ছা করলেও এটা ঘোরাইতে পারবেন না আর। ঠিক আছে, এটা সাইড লক। তো এটা আপনার ক্যামেরার মুভিং অপশন গেল। মুভিং অপশন পরে আপনি এটা দেখতে পারবেন যে হাইট কতটুকু, অবশ্যই লেখাই থাকে কত সেন্টিমিটার উচ্চতার, সর্বোচ্চ 70 সেন্টিমিটার। আপনার এটা কিভাবে করবেন, উঁচু করবেন। এখানে একটা কি আছে যেটা দিয়ে আপনি এটা হাই করতে পারবেন, হাই এবং লো। দেখুন হাই হচ্ছে, এটা হাই, আবার ডাউনে নিতে পারবেন, উচ্চ নিচে দুইটাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার আপ অ্যান্ড ডাউন। এটা বাদেও আপনি আপনার প্রত্যেকটা 4টা ধাপ আছে, 4টা ধাপে বাড়াইতে পারবেন। এখানে প্রত্যেকটা পায়ে এরকম লক থাকবে, আর একটা লক থেকে আপনি প্রায় 1 ফিট লং পাবেন। প্রত্যেকটা লক থেকে আপনি 1 ফিট লং পাবেন। এগুলো আপনি আবার ইচ্ছা করলে এরকম ঢুকাই দিতে পারেন, ঢুকাই দিয়ে লক করে দিলেই এটা লক হয়ে যাবে। তো এইভাবেই প্রত্যেকটা, এখানে এইটাই আপনার এই যে 1 ফিট করে একটা পাবেন। টোটাল 3টা লক খুলে 3 ফিট আপনি করতে পারবেন। তো এটা টোটালি অ্যালুমিনিয়ামের একটা ট্রিপড। এতে আপনার জং ধরা বা ইসের কোনো সম্ভাবনা নেই পানি লাগলে। তবুও আপনার পানির থেকে সাবধানে রাখাই ভালো, বা পড়ে যায় এগুলোর দিক থেকে একটু সাবধান থাকতে হবে। আপনার ট্রিপডে এখানে একটা ইন্ডিকেটর বলতে পারেন যে আপনার ট্রিপডটা একদম সঠিকভাবে আছে কিনা, কোনো পাশ উঁচু নিচে আছে কিনা সেটা দেখার জন্য এখানে একটা ইন্ডিকেটর আছে, যেটা দেখেন ওই যে ভিতরে পানির ভিতর মতো নড়তেছে। এটা যখন একদম মিড পয়েন্টে চলে আসবে তখন বুঝবেন যে ট্রিপডটা একদম পয়েন্টেই আছে, একদম সোজাভাবেই আছে। ঠিক আছে, তো এটা হচ্ছে ইয়ংট্যাং ভিডিও ট্রিপড, যেটার মডেল আছে VCT 691। তো এটা ইউজ করছি আমরা অনেকেই, ইউটিউবার যারা আছি নতুন নতুন, আমরা এটা অনেকেই ইউজ করছি, করে দেখলাম যে এটা আসলেই খুব কমফোর্টেবল এবং ইউজের জন্য খুবই ভালো। তো ইউটিউবার হিসাবে, মানে নতুন ইউটিউবার হিসাবে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো নতুন হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো গাইজ, আজ ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।